শ্রী গুরু জয় বন্ধুরা, আজকের ভিডিওতে দুটো এঞ্জেল নাম্বার শেয়ার করব। খুবই শক্তিশালী এঞ্জেল নাম্বার। একটি হচ্ছে লিভারের যে কোনো সমস্যায় কাজ করবে, লিভারের যে কোনো রোগ। আরেকটি নাম্বার দেব, সেটি হচ্ছে কিডনির ওপরে কাজ করবে, কিডনির যে কোনো সমস্যা। তো আজকের ভিডিওতে আপনারা দুখানা পাওয়ারফুল নাম্বার পাবেন, এঞ্জেল নাম্বার, যে নাম্বারগুলো কিডনির যে কোনো সমস্যা এবং লিভারের যে কোনো সমস্যায় খুব সুন্দরভাবে কিন্তু হেল্প করবে, কাজ করবে। তো নাম্বার দুটো কি এবং কিভাবে ব্যবহার করবেন সেটা জানতে পুরো ভিডিওটি দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে রাখবেন যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন, অর্থাৎ এই ভিডিওটি দেখছেন। নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরও একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু শ্রী মিঠুন রয়, রেইকি গ্র্যান্ড মাস্টার। আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে দুটো এঞ্জেল নাম্বার দেব। নাম্বারগুলো আমি শেষের দিকে দিচ্ছি। এই দুটো এঞ্জেল নাম্বার আপনারা নিজেদের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন, অপরের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন, বা কাউকে শেয়ার করতে পারেন পুরো বিষয়টা, যাতে প্রত্যেকে এই নাম্বারগুলো ব্যবহার করে এর বেনিফিট গ্রহণ করতে পারে। এটি হচ্ছে এই ভিডিও বানানোর মূল উদ্দেশ্য। মেডিকেল ট্রিটমেন্ট যেরকম চলছে, মেডিকেল চিকিৎসা সেগুলো যেমন চলছে চলবে, তার সঙ্গে এই নাম্বারগুলো যদি ব্যবহার করেন তাহলে দ্রুততার সঙ্গে আপনারা কিন্তু আপনাদের রোগ ব্যাধিকে দূরে সরাতে পারবেন। অনেকাংশে দেখা গেছে ওষুধপত্র খাওয়া সত্ত্বেও রোগ কমছে না বা সমস্যা কমছে না। সেই ক্ষেত্রে এই এঞ্জেল নাম্বারগুলো কিন্তু মন্ত্রের মতো কাজ করেছে, ম্যাজিকের মতো কাজ করেছে, মিরাকেল কাজ করেছে। আপনারা বিভিন্ন এঞ্জেল নাম্বারের যে ভিডিও আছে আমার, সেগুলোর কমেন্ট বক্সে গিয়ে যদি দেখেন তো আপনারা দেখতে পারবেন, এমন কমেন্টও পাবেন যেখানে ওষুধ খেয়ে কাজ হয়নি, কিন্তু নাম্বার চ্যান্টিং করে বা নাম্বার ব্যবহার করে খুব সুন্দরভাবে তারা কিন্তু ফল পেয়েছেন। তো সেই বিশ্বাসের জায়গা থেকে এই নাম্বারগুলোকেও ব্যবহার করবেন, দেখবেন এরও যে বেনিফিট সেটা আপনারা সুন্দরভাবে গ্রহণ করবেন। এঞ্জেল নাম্বার ব্যবহার করার যে সিস্টেম সেটা একটু বলে দেবো। যারা আমার নিয়মিত দর্শক আছেন তারা অবশ্যই জানেন, যারা নতুন দর্শক আছেন, যারা এই ভিডিওটা ফার্স্ট দেখছেন, তাদের জন্য বলবো, এঞ্জেল নাম্বার হচ্ছে এমন একটি নাম্বার যার সাহায্যে আপনি আপনার রোগ ব্যাধি বিভিন্ন ধরনের সমস্যাকে কমাতে পারেন বা সমস্যার সমাধান করতে পারেন। এই নাম্বারগুলো হচ্ছে এক একটা এনার্জি তৈরি করে, যে এনার্জিগুলো আপনার সেই পার্টিকুলার সমস্যাকে সমাধান করতে আপনাকে হেল্প করে। এই হচ্ছে মূল কথা। এখানে যেরকম কিডনির সমস্যার জন্য এবং লিভারের যে কোনো সমস্যার জন্য দুটো এঞ্জেল নাম্বার আমি দেব। যার যে সমস্যা আছে সে সেইটা ব্যবহার করবেন। যদি আপনার দুটো সমস্যাই থাকে তাহলে আপনি দুটো নম্বরই ব্যবহার করবেন। এই হচ্ছে বিষয়। এই নাম্বারগুলো যখনই আপনি ব্যবহার করবেন বা কারো ওপরে অ্যাপ্লাই করাবেন, সেক্ষেত্রে ওই রোগ সারার জন্য যে এনার্জি দরকার, সেই এনার্জিটা কিন্তু ওই নাম্বার ক্রিয়েট করবে এবং তার ফলে তার সেই রোগ কিন্তু কমবে। প্রথম ব্যবহার করার যে নিয়ম সেটা হচ্ছে জপ করতে হবে, মনে মনে জপ করতে হবে এবং জপ করার পূর্বে ভাবতে হবে ওই সমস্যাটা সমাধান হয়ে গেছে। অর্থাৎ এক্ষেত্রে আপনি কিডনির নাম্বার ব্যবহার করছেন বা লিভারের নাম্বার ব্যবহার করছেন, তাহলে লিভারের সেই সমস্যাটা ঠিক হয়ে গেছে, অর্থাৎ রোগ সেরে গেছে, রোগ মুক্তি ঘটেছে, এটা ভেবে তারপর নম্বরটাকে জপ করতে হবে। কিডনির সমস্যা যার আছে সে কি ভাববে, যে কিডনির সমস্যা ঠিক হয়ে গেছে, তারপর সে নম্বরটা জপ করবে। আর যদি লিভারের সমস্যা হয় তাহলে সেও ভাববে যে তার লিভারের সমস্যা ঠিক হয়ে গেছে, তারপর সে নম্বরটা জপ করবে। এই হচ্ছে সিস্টেম। ধরুন কোনো এঞ্জেল নাম্বার রয়েছে যেটা ইচ্ছে পূরণের, সেক্ষেত্রে কি ভাবতে হয়, যে ইচ্ছে পূর্ণ হয়ে গেছে, তারপর নম্বরটা জপ করতে হয়। ধরুন কোনো এঞ্জেল নাম্বার রয়েছে যেটা পরীক্ষায় ভালো ফললাভ করার জন্য, পাস করার জন্য, তো সেক্ষেত্রে আগে ভাবতে হবে যে খুব সুন্দরভাবে আমি পাস করে গেছি, তারপর নম্বরটা জপ করব, এরকম বিষয়। অর্থাৎ প্রত্যেকটা এঞ্জেল নাম্বারের যে কাজ, সেই কাজটা হয়ে গেছে, বাস্তবে ঘটে গেছে, এটা ভেবে বা কল্পনা করে তারপর জপ করতে হয় সমস্ত এঞ্জেল নাম্বার। আমি সমস্ত এঞ্জেল নাম্বারের বিষয় আপনাদের বলে দিলাম, একই নিয়ম। তো এক্ষেত্রেও রোগ মুক্তি ঘটেছে ভেবে তারপর জপ করতে হবে। ঠিক আছে, নম্বরটা যেটা আমি দেব লাস্টের দিকে দিচ্ছি, স্ক্রিনে দিয়ে দেবো, কোনটা লিভারের কোনটা কিডনি সেটাও লিখে দেবো। তো সেই নম্বরটাকে বারবার আপনাকে জপ করতে হবে। ঠিক আছে, এবার জপটা আপনি আওয়াজ করেও করতে পারেন, মনে মনেও করতে পারেন, এবং এই জপ করার সময় আপনি কিন্তু হাতে আপনার যে কোনো কাজও করতে পারেন।
এমন নয় যে আপনাকে সমস্ত কাজকর্ম বন্ধ করে রেখে চুপচাপ বসে বসে জব করতে হবে, তা নয়। আপনি হাঁটতে, চলতে, ঘুরতে, বেড়াতে, কাজকর্ম করতে করতে আপনি এই নম্বর কিন্তু মনের মধ্যে জব করে যেতে পারেন। যত বেশি জব করবেন তত বেশি এনার্জি তৈরি হবে, আর তত দ্রুত আপনার রোগ ব্যাধি কিন্তু সারবে। এই হচ্ছে মূল বিষয়, এবং এই জবটাই হচ্ছে প্রধান। এই জবে সবচেয়ে বেশি কাজ হয়, যাকে চ্যান্টিং বলা হয়। এবার 2 নম্বর কি করতে পারেন, জলের বোতল, যে জলের বোতল আপনি জল পান করেন সেই জলের বোতলের গায়ে নীল কালি দিয়ে লিখে রাখুন নাম্বারটা। অলরেডি আপনি অনেকগুলো নম্বর ব্যবহার করছেন, ঠিক আছে, আপনি সেখানেও এটাকেও লিখে দিন, এবং এই জল সারাদিন অল্প অল্প করে পান করুন। তো জলের মধ্যে সেই নাম্বারের এনার্জি মিশবে, সেই এনার্জি আপনার মধ্যে প্রবেশ করবে, ফলে আপনার সমস্যার সমাধান হবে। এছাড়া কি করতে পারেন, ইসি বানাতে পারেন। ইসি হচ্ছে এনার্জি সার্কেল। একটা সাদা কাগজের মধ্যে আপনার নাম লিখুন, বা যার জন্য এনার্জি সার্কেলটা তৈরি করতে চাইছেন, ধরুন আপনার সমস্যা না, সমস্যা আর একজনের, তো তার নাম লিখুন, তার নিচে ওই নাম্বার লিখুন, লিখে একটা গোল করে দিন, সার্কেল করে দিন, এবং পুরোটা নীল কালি দিয়ে করবেন। এবার যেরকম আপনি ওটা বানালেন ওরকম খাতার মধ্যেই রেখে দিন, তাতেই কাজ করবে। প্রত্যেক দিন বানানোর কিছু নেই, একবার বানালেই হবে। এক্ষেত্রেও বলবো, ধরুন আপনি কোনো ইসি অলরেডি বানিয়েছেন, সেই ইসির মধ্যে বেশ কিছু নাম্বার অলরেডি রয়েছে, তো তার মধ্যে অল্প জায়গা রয়েছে, সেই জায়গায় এই নাম্বারটাকেও ঢুকিয়ে দিন, তাহলেও হবে। এমন নয় যে একটা একটা নাম্বার বা একটা একটা সুইচ ওয়ার্ড দিয়ে আলাদা আলাদা ইসি বানাতে হয়, এমন নয়। একটা ইসি বড় করে যদি আপনি বানান এনার্জি সার্কেল, তার মধ্যে আপনি অনেক নাম্বার, অনেক কিছুকেই ঢোকাতে পারেন। তো সেই রকম ইসি বানাবেন, বানিয়ে রেখে দেবেন, এটাও কিন্তু আপনাকে সেই এনার্জি দিতে থাকবে। এর পাশাপাশি শরীরের বাঁ দিকে নীল কালি দিয়ে লিখে রাখবেন নম্বরটা। যদি উঠে যায় আবার লিখতে হবে, যতক্ষণ লেখা আছে ততক্ষণ আপনি এর এনার্জিটা রিসিভ করতে থাকবেন, অর্থাৎ উপকার পাবেন। যেই নাম্বারটা উঠে যাবে আর পাবেন না, অর্থাৎ নাম্বার আপনাকে খেয়াল রাখতে হবে যে উঠে গেল কিনা, উঠে গেলে আবার লিখতে হবে। আপনি ওর ওপরেও লিখতে পারেন বা পাশেও লিখতে পারেন, ঠিক আছে। এটা নিজের জন্য যেরকম লিখছেন, অপরের জন্য যদি হয় তার শরীরে লিখতে হবে। শরীরের বাঁ দিকে কেন লিখতে বলা হয়, কারণ এই নাম্বারগুলো লিখতে হবে নন ডমিনেন্ট বডি পার্টে। নন ডমিনেন্ট বডি পার্ট অর্থাৎ আপনার শরীরের অপ্রভাবশালী যে দিকটা রয়েছে। তো আমরা সমস্ত কাজ ডান হাত দিয়ে করি, ভারতীয়রা ম্যাক্সিমাম। তো যারা ডান হাত দিয়ে সমস্ত কাজ করি তাদের অপ্রভাবশালী অঙ্গ কোন দিকটা, বাদিক, সেই জন্য আমরা বাদিকে লিখি। যদি আপনি লেফটি হন, আপনি সমস্ত কাজ বাঁ হাত দিয়ে করেন, সমস্ত কাজ, এবং আপনার বাদিকের ক্ষমতাই বেশি, জোর বেশি, যে কোনো কাজ করতে গেলে আগে বাঁ হাত আগে যায়, তো সেক্ষেত্রে আপনি কিন্তু বাঁ দিকে লিখবেন না, সেক্ষেত্রে আপনি লিখবেন ডান দিকে, কারণ আপনার অপ্রভাবশালী অঙ্গ হচ্ছে ডান দিক। তাহলে বুঝতে পেরেছেন পুরো বিষয়টা। তো এই লিখে রাখা, বোতলের গায়ে লিখে জল খাওয়া বা পান করা, ইসি বানানো এবং জব করা, এইগুলোই হচ্ছে এই নম্বরের থেকে বেনিফিট পাওয়ার উপায়। এবার ধরুন আপনি অন্যের জন্য ব্যবহার করতে চান, আপনার নিজের জন্য নয়, তো ইসি কিভাবে বানাবেন তো সেটা বলেই দিলাম। এবার বাদবাকি বিষয়গুলো কি করবেন, তার জলের বোতলে যদি আপনি লিখে দিতে পারেন তো লিখে দিন, সেই বোতল থেকে সে জল পান করবে। অথবা তাকে বলুন, সে দূরে আছে, যে তুমি তোমার বোতলে এটা লিখে নাও। এখন সে যদি বিশ্বাস করে ঠিক আছে, যদি বিশ্বাস না করে, লিখতে না চায়, ঠিক আছে, তাহলে এই অপশনটা বাদ চলে যাবে, এটা করা যাবে না। তাহলে আর কি করা যাবে, ইসিটা আপনি বানিয়ে রাখতে পারেন যেটা বললাম, আর জব করতে পারেন তার উদ্দেশ্যে। কি করে জব করবেন, যেরকম নিজের ক্ষেত্রে ভেবেছিলেন যে আপনার ওই সমস্যাটা সেরে গেছে বা ঠিক হয়ে গেছে, তারপর জব করেছেন, অপরের ক্ষেত্রেও কিন্তু আপনি ভাববেন তার সেই সমস্যাটা সেরে গেছে বা ঠিক হয়ে গেছে, তারপর আপনি জব করবেন। এই হচ্ছে ফারাক। নিজের জন্য হলে নিজের সমস্যা সমাধান হয়ে গেছে ভেবে জব করতে হবে, অপরের হলে তার সমস্যা সমাধান হয়ে গেছে ভেবে জব করতে হবে। এই হচ্ছে সিস্টেম জব করার। আর জবটা আপনি যেরকম বললাম সবসময় করতে পারেন, আপনি দিনে 4 বেলা 5 বেলা 6 বেলা যতক্ষণ পারেন বা যেভাবে পারেন আপনি জব করে যান। যত বেশি জব করবেন তত উপকার পাবেন, বা সেই মানুষটি উপকার পাবে। এই হচ্ছে বিষয়। আর শরীরের বাঁদিকে লিখে রাখার কেসটাও তাই। সে যদি লিখতে চায় তাকে আপনি বলুন, সে লিখে রাখবে, না হলে লেখাটা হবে না। তাহলে দুটো কাজ আপনি করতে পারেন অপরের জন্য, এক হচ্ছে জব করা, প্রক্সি চ্যান্টিং বলা হয় একে, আর ইসি, অন্যের জন্য ইসি বানানো। এই দুটো আপনি কিন্তু চুপচাপ নিজের ঘরে বসে অপরের জন্য, অপরের ভালো করতে পারেন, তাকে জানানোরও দরকার নেই। কিডনির জন্য যে নাম্বার সেটা হচ্ছে 625 হার্টস, 625 হার্টস কিডনির জন্য। আর
লিভারের জন্য যে নাম্বার সেটা হচ্ছে 751 হার্টজ। এবার একটু জপের বিষয়টা বলে দিই। 751 হার্টজ, 751 হার্টজ এইভাবে জপ করতে হবে। আর 625 হার্টজ, 625 হার্টজ মনে মনে এভাবে জপ করতে হবে। ঠিক আছে? এই যে এইচ আর জেড দেখতে পাচ্ছেন, এটাকেই বলা হচ্ছে হার্টজ। আমি উচ্চারণটাও লিখে দেবো। এইচ জেড আপনি লেখার সময় লিখবেন, যেখানে এসি বানাচ্ছেন, যেখানে শরীরে লিখছেন সেখানে এইচ জেডটাই লিখবেন, কিন্তু উচ্চারণ করার সময় মনে মনে যখন জপ করছেন শুধুমাত্র সেই সময় কিন্তু আপনি এইচ জেড বলছেন না। আপনি 751 এইচ জেড এটা কিন্তু জপ করছেন না, জপ করছেন 751 হার্টজ, 625 হার্টজ এইভাবে জপ করছেন। ঠিক আছে? তাহলে আশা করি সমস্ত বিষয় বুঝতে পেরেছেন। এবার আপনারা ব্যবহার করুন এবং এর বেনিফিট গ্রহণ করুন। এই ছিল আজকের ভিডিও। আরও কিছু জানতে অথবা রেকি শিখতে স্ক্রিনে দেওয়া যে নম্বর রয়েছে এখানে হোয়াটসঅ্যাপ করবেন। বর্তমানে প্রত্যেকটি ক্লাস অনলাইনে হচ্ছে, আপনার বাড়িতে বসে আপনি যে কোনো ক্লাস বা কোর্স ইজিলি করতে পারবেন। হোলিফায়ার 3 রেকি, যা বিশ্বের সবচাইতে শক্তিশালী রেকি, যে রেকি শিখলে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যাকে সমাধান করতে পারবেন হিলিংয়ের মাধ্যমে বাড়িতে বসেই। তো এই কোর্স শেখার জন্য, এছাড়া বিভিন্ন কোর্স আমি করাই, যে কোনো কোর্স করার জন্য যোগাযোগ করুন এবং শিখে নিন সেই কোর্স। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন রেকি বার্তা। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আসছি, নমস্কার।